হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার অবশ্যই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফান টয় টিভির আরেকটি নতুন ভিডিওতে জানাচ্ছি আপনাদের স্বাগত। ভিউয়ার্স, বিগত কয়েকদিন ধরে আমি আপনাদের মাঝে নেই আর কোনো নতুন ভিডিও আপলোড করতেছি না। তো আজকে ফাঁকা টাইম পেয়েছি, তার জন্য আপনাদের মাঝে একটি নতুন কম্পারিজন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটার টাইটেল দেখে তো এতক্ষণে বুঝেই গেছেন যে কী নিয়ে ভিডিওটা হবে। আর ভিডিওটা শুরু করার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক তো করেই দিবেন জানি, আর সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটিকে আমাদের 30 সাবস্ক্রাইবার পূরণ করুন। তো চলুন 3, 2, 1 ভিডিওটি স্টার্ট করি। তো এই হচ্ছে আমাদের সেই গাড়ি, আর এই দুইটা গাড়ির মধ্যে আজকে আমি কম্প্যারিজন করব যে আন্ডার 1500 বাজেট আপনার জন্য কোনটা বেস্ট হবে। তো আন্ডার 1500-এ এখন কার মানে অনেক কার আছে, এখন আপনার কোনটা প্রয়োজন। হয়তো আপনার স্পোর্টস কার প্রয়োজন, নয়তো আপনার অফরোড কার প্রয়োজন, নয়তো আপনার রেসিং কার প্রয়োজন। কোন কারটা প্রয়োজন এটা আপনারা চুজ করে নেবেন। আমার কাছে আপাতত 1500 টাকা বাজেটে এই দুইটা বেস্ট গাড়ি আছে। তো এই দুইটা বেস্ট গাড়ির মধ্যে আমি আজকে কম্প্যারিজন করে বলবো যে কোন গাড়িটা নিলে আপনারা বেস্ট, মানে কোন গাড়িটা নিলে আপনার লাভ বেশি হবে। যদি আমরা তাহলে ছোটো দিয়েই শুরু করি, এটাকে এখানেই রাখি আর ছোটো দিয়ে প্রথমে শুরু করি। ধরেন আপনি রেস করতে চান না বা আপনার কোনো স্পিড লাগবে না, তখন আপনি ভাবতেছেন যে আমি ইউনিক টাইপ কিছু একটা চাই। তো ইউনিক টাইপ কিছুর জন্য আপনার অবশ্যই প্রয়োজন একটা অফরোডিং কার। তো এই অফরোডিং কারটা সবচেয়ে বেশি ইউনিক, আর আমার কার কালেকশনের মধ্যে এই একটা কারই মানে অফরোডিং, বাকি সবগুলো স্পোর্টস রেসিং এমন স্পিড ভাই অফরোডের ধারের কাছেও নিয়ে যাওয়া যায় না এইসব গাড়িগুলোর। বাট এইটা একটা খুবই ভালো একটা গাড়ি। এটার মধ্যে আপনারা আমি যদি খুলে দেখাই, বাই দ্য ওয়ে এই দুটা গাড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু যেয়ে দেখে আসতে পারেন। আর যদি খুলি, তো এই যে আমাদের সেই গাড়িটা, তো এটাকে আমি আপাতত কস্টিক দিয়ে আটকিয়ে রাখছি। এটার ফুল বডি ফাইবার, একটা হচ্ছে প্লাস্টিক, আর একটা হচ্ছে মেটাল, আর একটা হচ্ছে ফাইবার। তো ফাইবার আর প্লাস্টিকের মতো অনেকেই গন্ডগোল লাগাই ফেলেন, বাট এইটা হলো ফাইবার, পিওর ফাইবার, যেটা আপনি টোকা দিলেই বুঝতে পারবেন যে এটা পিওর একটা ফাইবার গাড়ি। তো এখন যদি আসি এই গাড়িটার কোয়ালিটির কথায়, আলহামদুলিল্লাহ এই গাড়িটার কোয়ালিটি খুবই ভালো। মানে আপনি কল্পনা করতে পারবেন না যে আন্ডার 1500 আপনি কী গাড়ি কিনছেন। আর এটা যদি রিমোটে আসি, রিমোটটা খুবই ইউনিক, ফরওয়ার্ড, ব্যাকওয়ার্ড, টার্ন লেফট, টার্ন রাইট, আর এই বাটনটার কোনো কাজ নেই আপাতত। আর এটার মধ্যে বাস দুইটা ব্যাটারি লাগে, আর গাড়ির মানে রিমোটটা একদম পাইলট স্টাইল, যা আপনারা দেখতে পারতেছেন। আর এই গাড়িটার সামনে এবং পিছনে আমি এখনও মানে এটার সাইজটা দেখি নেই, বাট দেখেন আপনারা 4 চাকায় 4টা সাসপেনশন। হ্যাঁ, 4 চাকায় 4টা সাসপেনশন। আর ফুল ভাই, এখানে ভিতরে একটা লাইট আছে, আমি যদি আপনাকে একটু দেখাই, ওই যে একটা লাইট আছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্টিয়ারিংয়ের পাশে। তো আর স্পিকারটা খুব ইন্টেলিজেন্টলি এই হুইলটার নিচে লাগানো হয়েছে স্পিকার, আর স্পিকারটাও খুবই রিয়েলিস্টিক। গাড়িটা চালু করার সাথে সাথে আপনার গাড়ি থেমে থাকার যেই সাউন্ডটা পাবেন সেইটা, আর সামনে চলার সময় সামনের সাউন্ড, পিছনে চলার সময় পিছনের সাউন্ড। আর গাড়ির চাকাটা একদম ফুল রাবারের, কিন্তু আপনার ওরকম সফট না। তো আর যদি আসি এগুলোর ব্যাটারির আর কেবলের কথায়, এই যে এটা হলো এটার কেবল, আর এটা হচ্ছে 3.7 ভোল্টের ব্যাটারি। মানে এই ব্যাটারিটা দিয়ে আমি না হইলো মানে রাফ অ্যান্ড টাফ ভিউজ ছাড়া আমি 4 দিন চালাইছি। হ্যাঁ, তো আন্ডার 1500 বাজেট ধরেন আপনার স্পোর্টস কার লাগবে, তো আপনি এইটা নিতে পারেন। আর যদি আপনার আন্ডার 1500 মানে অফরোডিং করতে চান, এই গাড়িটা আপনার জন্য বেস্ট হবে, সবচেয়ে বেস্ট। আর এই গাড়িটার পরে আমি এখন এই গাড়িটা যদি একটু ধরি, কারণ এটার আর কোনো কাজ নাই, এটার
যা বলার আমি বলে দিছি। 1500 টাকা বাজেটে ভাই এই গাড়িটা থেকে বেস্ট আর কোনো গাড়ি হবেই না। আর যদি আসি এই গাড়িটার কথায় ভাই, এই গাড়ির তো কোনো কথাই নেই। ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর আপনারা তো জানেনই ল্যাম্বরগিনির লুকস কেমন। আর ধুলো অনেক পড়ে গেছে, কারণ আমি আপনাদের মাঝে অনেক দিন ধরে ভিডিও দিই না, তার জন্য আই এম রিয়েলি সরি। বাট এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ করার ট্রাই করব। আর যদি এটার বক্সের কথায় আসি, বক্সটা খুবই কালারফুল, ব্লু আর হোয়াইট কম্বিনেশনে খুব ভালো মানাইছে। বাট গাড়িটা রেড কালার, এটাই হলো মেইন সমস্যা। সমস্যা নেই। আর এটা যেহেতু একটা মেড ইন মানে বাংলাদেশি প্রোডাক্ট, আই এম প্রাউড অফ বাংলাদেশ, বিকজ এরকম একটা খেলনা তারা বের করতে পারছে। কারণ বিদেশি চায়না গাড়িগুলোর প্রাইস খুব হাই, এখন বর্তমানে 3500-2500 অনেক দাম আছে। যেহেতু চায়না থেকে কোনো গাড়ি আসতে পারতেছে না তেলের সংকটের কারণে, সো দ্যাটস ওয়াই এমন দাম বাড়ছে ভাই বলার বাইরে। আমি এখনও আর কোনো গাড়ি কিনি নাই, জাস্ট এইটাই আমার লাস্ট কার ছিল, মানে আমি যেটা কিনছিলাম, তো এটাই শেষ ছিল। এরপরে আর কোনো গাড়িটা আর কেনা হয় নাই। ইনশাল্লাহ যদি দাম একটু নামে তখন যে ইনশাল্লাহ নেওয়ার ট্রাই করব। আর যদি এটা একটু আনবক্সিং করে দেখে, এই যে দেখছেন আমি এখনও সিলও মাইরা রাখছি আর কুলিও নেই। বাই দ্য ওয়ে, এরকম কম্প্যারিজন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে মানে এই গাড়িটার কোনো জবাব নেই, বুঝছেন। রিমোট যদি দেখাই, একদম সিম্পলের মধ্যে ফরওয়ার্ড, ব্যাকওয়ার্ড, টার্ন লেফট, টার্ন রাইট। আর গাড়ির কথায় যদি আসি, গাড়িটার এখন আমি খুলতে পারবো, সমস্যা নেই। ভাই বের হয়ে যা। মানে গাড়ির লুকস দেখলে আপনি মানে পুরাই পাগল হয়ে যাবেন। এই গাড়ি যদি বাংলাদেশ বানায় ভাই, আই এম রিয়েলি প্রাউড। ভাই তেলটা দেখেন, সেই না সেই একটা মানে ফুল যতটুকু ট্রাই করছে এটা মানে রিয়েলিস্টিক লুকটা মানে দিচ্ছে আর কি। আর আপনারা ফ্রন্ট দেখলে অবভিয়াসলি বুঝে যাবেন যে এটা একটা ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর আছে, ঠিক আছে। আর এটার হুইলসের কথায় যদি আসি, এটার হুইলস মানে আর কি রাবারের না, মানে টায়ারটা রাবারের, বাট ওই রকম স্পঞ্জ টাইপ না। আর এটার রিমোটটা জয়স্টিক টাইপ, আর এটা হলো বাটন টাইপ, ঠিক আছে। আর গাড়ির কথায় যদি আসি, গাড়ির এখানে আছে আপনার রাবারের লুকিং গ্লাস, বাট এটার মধ্যে কোনো লুকিং গ্লাস নেই অবভিয়াসলি ভাই, এটা একটা অফ রোড কার। তো আর এইটার মধ্যে আপনি কোনো সাসপেনশন পাবেন না। যদি সাসপেনশন মানে পাকনামি করে করতে যান, দেখেন কি এই যে এই জিনিসটা আছে না, এই জিনিসটা পুরা গন, মোটর পুরা গন, বুঝছেন। এইগুলা ট্রাই করতে যায় না। আবার যদিও যান যে ইটা ছোটো ছোটো ইটের মধ্যে উপরে দিয়ে যাইতে, পুরো এদিকে স্ক্র্যাচ দিয়ে ভরে যাবে। আমি এটা ফেস করছি ভাই। আমার এর আগেও এরকম একটা গাড়ি ছিল, এটা ছিল অরেঞ্জ কালার। তখন আমি ইউটিউবে তখন ইউটিউব চালুই করি নাই, বাট ইউটিউব চালুর পর এটা আমার সেকেন্ড গাড়ি, হ্যাঁ এরকম সেম। বাট এর আগেরটা ছিল অরেঞ্জ, এটা হলো রেড। আর যদি আপনারা যদি স্পিড চান ভাই, বেস্ট গাড়ি 1500 টাকার মধ্যে, মানে এইটা সহ মানে অনেক গাড়িকে এটা বিট করতে পারবে আই থিঙ্ক, হ্যাঁ। আর এইটার দেখছেন সেম না, দেখছেন সেম না, এটা হলো পিওর ফাইবার আর এটা হলো প্লাস্টিক, দেখছেন এটা হলো প্লাস্টিক আর এটা হলো ফাইবার। এই আওয়াজ দ্বারাই বোঝা যায় যে কোনটা প্লাস্টিক, কোনটা মেটাল, কোনটা ফাইবার। আর এটা সামনে একটা হেডলাইট, দুইটা হেডলাইট আছে। আর এখানে একটা পুলিশের লাইট আছে, পুলিশ লাইট। আর পিছনের টেল লাইটটা নাই, এটা ডিজাইন করা। আর এটার মধ্যে জাস্ট একটাই মানে পুলিশের লাইটের মতোই একটা ছোট্ট একটা লাইট আছে এখানে, আর ফ্রন্ট ব্যাক কোনো লাইট নেই।
আর এখানে যদি আপনি বডি পার্টের যদি দেখতে যান 1 2 3 4 এই 4টা মাত্র বডি পার্ট আছে, বাট এটা ফুল প্লাস্টিক কভার্ড। আর এখানে কিন্তু 3D লাইট জ্বলবে, যেমনটা কি না আপনারা এখানে দেখতেই পারতেছেন, পুরো এরকম থাকবে গাড়িটা। আর এইটাও ফুল রিচার্জেবল, 4.8 ভোল্টের ব্যাটারি, 800 mAh-এর। এইটারে আমি চার্জ দিয়া, ভাই আপনারা বিশ্বাস করেন আর না করেন, এইটারে চার্জ দিয়া মানে প্রায় 2 ঘন্টা চার্জ দিছিলাম। 2 ঘন্টা চার্জে আমি রাফ অ্যান্ড টাফ ইউজ না করে 7 দিন চালাইছি। 7 দিনের পর আবার যে চার্জ দিছি 1 ঘন্টা, এখনও চার্জ আছে। কয়দিন হয়েছে এখন আর মনে নেই লাস্ট কবে চার্জ দিছিলাম। মানে এই গাড়িটা এখনও সেই আছে, এখনও এটা দিয়ে রেস করি অন্যান্য গাড়ির সাথে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি আপনার ভালো স্পোর্টস কার ভালো লাগে, আপনি 3D পুলিশ কার নিতে পারেন 1500 টাকা বাজেটে। আর যদি আপনার অফরোডিং ভেহিকেল পছন্দ হয়, তাহলে আপনি অফরোড কার নিতে পারেন 1500 টাকা বাজেটে। আর ভাই কথা বলতে পারতেছি না, অনেক ক্লান্ত, প্রায় রাত কয়টা বাজে দেখতেই পারতেছেন, 11টা বাজে ভিডিও দিতেছি। বাই দ্য ওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করে দিবেন ভিডিওটিকে। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।